প্রেম নগরে বাদগে বাসা মাটির সুরে প্রাণের গান গড়ে বাদিগে বাসা প্রেম নগরে বাদিগে বাসা প্রেমিকেরি গড়ে বাদিগে প্রেমের সব চাঁদ স্বয়ং করি প্রেম
প্রেমের জোয়ারে ভাসিয়ে দিয়েছ আমাদের। মতুয়া টিভির পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ স্যার। আমরা জেনে নেব আমাদের লোককবি উত্তম সরকারের কাছ থেকে এই গানটি এক অপূর্ব আনন্দ নিয়ে এসেছে আমাদের মনে। কেমন লাগলো ওর পরিবেশনা? আসলে ও যখন গানটি ধরেছিল ও যে এইরকম পর্যায়ে নিয়ে যেতে পারবে
এ আমি কল্পনা করি। সাধারণত যেমন গায় এই গানটি আট দশ জন সেরকমই ভেবেছিলাম, ভালো গাইবে, কিন্তু এত মজা এত আনন্দ দেবে। আর প্রেম নগরে বাদগে বাসা, প্রেম মানে আনন্দ, সে আনন্দ তোমার গানের মধ্যে থেকে উপলব্ধি করেছি এটা ঠিক, কিন্তু প্রেম দাঁড়িয়ে থাকে, আনন্দ দাঁড়িয়ে থাকে কিসের উপরে জানো তো? সেটা হচ্ছে ভালোবাসার উপরে। এই দেহের মধ্যে কাম কামনা চাওয়া পাওয়া হিংসা বিদ্বেষ এইগুলো সরিয়ে যখন তুমি নির্মল পবিত্র চরিত্রের একজন মানুষ হবে, সেদিন তোমার এই বাসাটা ভালো হবে, আর ওই বাসার আনন্দ কোনোদিন যাবে না, তার উপরে প্রেম দাঁড়িয়ে থাকে। এটা সেই জগতের গান, তুমি গানটা গেয়ে যেমন আমাদের আনন্দ দিলে, আমি চাইবো তোমার জীবনটা যেন এরকম আনন্দময় হোক, সারা জীবন যেন তুমি এই প্রেমের দেশে বাস করতে পারো, এইটুকু আমার চাওয়া তোমার কাছে। ধন্যবাদ স্যার, অসাধারণ অসাধারণ, এইভাবে গিয়ে যাও। ধন্যবাদ স্যার। বাবলু বিশ্বাস মহাশয়, কিছু বলার নেই, অসাধারণ গিয়েছো, দারুণ গিয়েছো। আর উত্তমদা তো বললই, যা বলার বলে দিল, ওই মানে পঞ্চতত্ত্ব বিশ্লেষণের মধ্যে আমি এখন আর যাব না, আমার খুব ভালো লেগেছে। ধন্যবাদ স্যার।